বাংলাদেশ সরকার বর্তমান রেলে ভ্রমণ করার জন্য নতুন একটা আইন বা নিয়ম চালু করেছে। সেটা হচ্ছে, আপনি যদি এখন ট্রেনে ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আপনার এনআইডি, আপনি যদি 18 বছরের উপরে হন তাহলে আপনার এনআইডিটা ভেরিফাই করতে হবে railway.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে, এবং ওখানে একটা অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, আদারওয়াইজ আপনি রেল ভ্রমণ করতে পারবেন না। এবং যাদের বয়স 18 বছরের নিচে, তাদের বার্থ সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করতে হবে। এখন আরেকটা বিষয় আছে, যারা এই দুইটা কাজের কোনো কাজটাই পারেন না, তারা হচ্ছে গিয়ে আপনাদের এনআইডিটাকে সেটা মোবাইলের ফোনের মাধ্যমে আপনি ভেরিফাই করে নিতে পারেন। সো এই তিনটা যে প্রসেস, নাম্বার ওয়ান, ই টিকেটের কথা যেটা বলছি, যে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন উইথ আপনার এনআইডিটা ভেরিফাই করে নেবেন। দুই, আপনি যদি 18 বছরের নিচে হন তাহলে বার্থ সার্টিফিকেট দ্বারা ভেরিফাই করে নেবেন। এবং নাম্বার থ্রি, যদি আপনি কোনোটাই না পারেন, যে আপনি মোবাইল থেকে ভেরিফাই করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সেই প্রসেসটাই, তিনটা ভিডিওই আমি পরপর আপলোড করে দিব, আপনারা ধারাবাহিকভাবে দেখে নেবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে আসেন শুরু করা যাক। এবং একটা কথা বলে শুরু করব, সেটা হচ্ছে এই চ্যানেলটা আপনাদের। সো আপনাদের চ্যানেলকে আপনাদের মতো করে অনেকদিন বাঁচিয়ে রাখার জন্য আপনার সাবস্ক্রিপশনটা খুব জরুরি দরকার। সো দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। আমরা এখন আপনাদেরকে দেখাবো কি করে আপনি ট্রেনের যে টিকিট কাটার জন্য গভর্নমেন্ট যে রুলসটা যে চালু করছে, যে আপনাকে এনআইডিটা ভেরিফাই করতে হবে রেলওয়ের যে ওয়েবসাইট আছে সেখানে। তো আমরা এখন কম্পিউটার থেকে দেখাবো, এবং আপনি এটা মোবাইল থেকেও করতে পারেন, অ্যান্ড্রয়েড থেকে। সেক্ষেত্রে আপনার গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে কি করতে হবে, সার্চ করতে হবে রেল সেবা, সেই অ্যাপটি নামিয়ে এখান থেকে সেম প্রসেসে কাজটা করতে পারেন। তো এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে, আপনি ওয়েবসাইট থেকে, সো আমরা গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে চলে যাওয়ার পরে আমাদের এটা আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, আমরা এখানে লিখবো রেল টিকিট, এটা আমরা লিখলেই হবে। রেলওয়ে টিকিট লিখলে এই যে আপনাদের ওয়েবসাইটটা আসবে, এটা হচ্ছে railway.gov.bd। ওকে, eticket.railway.gov.bd, এটা আর কি। আমি এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এটা এখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা ওই সাইডে চলে যেতে পারবেন ফর রেজিস্ট্রেশন। ফলো করতে থাকেন, আশা করি আপনারা পারবেন। এটা খুব একটা সহজ প্রসেস, এবং মোবাইল থেকে কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দেবো, ভেরিফাই করবেন। সো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই ইন্টারফেসটা আসবে, এবং ইন্টারফেসটা আসার পরে আই এগ্রি করে দিবেন, কারণ আই এগ্রি না করলে আপনি অন্য কাজগুলো করতে পারবেন না। আই এগ্রি করে দিলাম। দেন যদি আপনার নতুন, মানে আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, সেক্ষেত্রে লগ ইনে যে আপনাকে করতে হবে কি, জাস্ট মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর যদি না থাকে তাহলে রেজিস্টারে যাবেন। সো রেজিস্টারে যাওয়ার পরে আপনারা এখানে ফোন নাম্বার দিবেন, এনআইডি নাম্বার দিবেন, ডেট অফ বার্থ দিবেন, তিনটা জিনিস। ওকে, সো আমরা দিয়ে দিচ্ছি। প্রথমে মোবাইল নাম্বারটা দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এনআইডি নাম্বারটা দিয়ে দিব। এনআইডি নাম্বার দিয়ে দিলাম। এবার ডেট অফ বার্থটা দিয়ে দিব। প্রথমে সালটা সিলেক্ট করে দিব, তারপরে মাসটা সিলেক্ট করে দিব, এবং ফাইনালি এখানে মার্ক করে ভেরিফাই দিয়ে দিব। সো ভেরিফাই দেওয়ার পরে দেখেন এখানে দেখাচ্ছে ইওর এনআইডি অবলিক মোবাইল নাম্বার ইজ অলরেডি রেজিস্টার্ড ইন দিস বাংলাদেশ রেলওয়ে। হ্যাঁ, অলরেডি কিন্তু রেজিস্টার্ড হওয়া আছে, যার কারণে কিন্তু এটা আসতেছে না। ওকে, এখন আমরা যেটা করব, এই অ্যাকাউন্টটা করা যাবে না, কারণ এটা দুইটাই অলরেডি করা। তো আমাদের অন্য কোনো এনআইডি চুজ করে নিতে হবে, তারপরে আমরা এই কাজটা করতে পারবো। আমরা আমি যেটা দেখালাম ইচ্ছে করে, যে থাকলে হবে না। তো আমি অন্য একটা এনআইডি এবং ফোন নাম্বার ব্যবহার করছি। ওকে, আমরা অলরেডি আরেকটা ফোন নাম্বার এবং এনআইডি নাম্বার দিয়ে দিলাম, এবং ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার আগে আরেকটা জিনিস বলি, নিচে দুটো অপশন আছে দেখেন। একটা হচ্ছে সাবমিট ডাটা। সাবমিট ডাটা হচ্ছে ফরেনার যারা, তাদের জন্য। তারা ডকুমেন্ট সাবমিট করে তারা ট্রেনের টিকিট রেজিস্ট্রিত হয়ে তারপর টিকিট কাটতে পারবে। আর অলরেডি রেজিস্টার্ড, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট পূর্বে আছে, তো আর থাকার দরুন আপনি এখানে ক্লিক করলে আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যেতে পারবেন। একটা জিনিস, সেটা হচ্ছে আপনি এটা ক্লিক করার পরে আপনার কিন্তু অটোমেটিক এনআইডি ভেরিফাইড হয়ে যাবে। এই যে কিন্তু আমি ভেরিফাই করছি ফার্স্ট টাইম, আগে এই অপশনটা ছিল না, এখন ফার্স্ট টাইমই হয়ে যাচ্ছে এনআইডি ভেরিফাইড। আর যাদের পূর্বে অ্যাকাউন্ট আছে
তাদের কিন্তু একটা এসএমএস আসবে, ওখানে ভেরিফাই লিখে এনআইডি নাম্বার, ফোন নাম্বার, ডেট অফ বার্থ দিলেই ভেরিফাই হয়ে যাবে। সো আমি ক্লিক করলাম ভেরিফাইতে, এবং দেখেন আমাকে আরেকটা ইয়াতে নিয়ে যাবে। এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন অলরেডি আমাকে নিয়ে আসছে। এখানে দেখেন, এখানে এই যে ভেরিফিকেশনের যে অপশন নাম, এটা কিন্তু আসে নাই, বিকজ অফ অ্যাকাউন্টটা ক্রিয়েট হয় নাই। এখন আমাদের যেটা করতে হবে, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে। সো আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, পোস্টাল কোড দিয়ে দিব, আফটার দেন অ্যাড্রেস দিয়ে দিব। আমরা এখানে একটা অ্যাড্রেস ব্যবহার করছি, ওকে। এবং আপাতত এই অ্যাড্রেসটা সাবধানে দিবেন, তো ভুল হলে নেক্সট টাইম কিন্তু আপনার এটা কারেকশনের অপশন নাই, পরবর্তীতে হয়তো তারা এটা করবে। ওকে, দিয়ে দিলাম। এবার আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা যেটা দিবেন সেটা হচ্ছে আপনি নাম্বার সিম্বল মিলে আপনি পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে একটু কমপ্লিট হয়ে গেল। এবার আপনি এখানে কমপ্লিট দ্য রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে দেখবেন এটা একটা ওটিপি আপনার মোবাইলে যাবে। এই ওটিপিটা আপনি ফোনে এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার কাজটা শেষ হয়ে যাবে। সো আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা হচ্ছে 8697। ওটিপিটা দিয়ে দিলাম। ওটিপিটা দিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। এবং এখানে দেখেন একটা জিনিস, সেটা হচ্ছে এখানে অলরেডি নামটা দেখাচ্ছে। এখন আমি যেটা করতে পারবো, আমি এখানে টিকিট ভেরিফাই করতে পারবো, ট্রেনের ইনফরমেশন, মোটামুটি ট্রেনের টিকিট কাটতে পারবো সোজাসুজি কথা। এখানে আমরা যদি একটু এখানে এই প্রোফাইলে যাই, তো প্রোফাইলে গেলে এখানে সব দেখাবে। দেখেন এখানে একটা জিনিস দেখেন, এনআইডি ভেরিফিকেশন। আমি পূর্বেই বলেছি যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাদের শুধু ভেরিফাইড, ওখানে ভেরিফাই যেখানে বাটনটা আসবে, এখানে একটা ভেরিফাই বাটন আসবে, ওটা ক্লিক করে এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার, ডেট অফ বার্থ দিলে ভেরিফাইড হয়ে যাবে। ওকে, আর যারা নতুন করে এখন করতেছেন তাদের তো এরকমই হবে। ওকে, এখান থেকে ফাইল এডিট করতে পারেন, সব মোটামুটি করতে পারেন। এটা ছিল হচ্ছে প্রসেস। তো বন্ধুরা, আশা করি টোটাল বিষয়টা আপনারা এনজয় করেছেন। যদি এই বিষয়ে কোনো প্রকার জানার থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর আরেকটা জিনিস, আমাদের এই প্রতিষ্ঠানের একটা ওয়েবসাইট আছে www.mdrakib.com। সো mdrakib.com এ গিয়ে আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা এবং এই ধরনের যত অ্যাক্টিভিটিস আছে সার্ভিস অনলাইন রিলেটেড, সেক্ষেত্রে সেই সেবাটা আপনি ওখান থেকে নিতে পারেন। আমাদের টিম আপনাকে সহযোগিতা করবে। সো ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম। আমি আপনার এবং আপনার ফ্যামিলির সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে আর নতুন কোনো সলিউশনস টিউটোরিয়াল নিয়ে।